নমস্কার বন্ধুরা, আমি সৌরভ। আমার চ্যানেল আনবক্স ম্যাজিকে আপনাদের স্বাগত। আজকে আমরা আনবক্স করতে যাচ্ছি হ্যাভেলসের অ্যাকোয়া প্লাস ইলেকট্রিক কেটল 1.2 লিটার। এটা হলো এই প্রোডাক্ট। আমার দেখা ইলেকট্রিক কেটলের মধ্যে সবথেকে বেস্ট কোয়ালিটি, উইথ 2 years ফুল ওয়ারেন্টি। আমরা পেয়ে যাচ্ছি একটা ইলেকট্রিক কেটল, একটা বেস স্ট্যান্ড, একটা ওয়ারেন্টি কার্ড। বাক্সটা সাইডে রেখে দিচ্ছি। তারটা বেশ বড় পাচ্ছি। সব থেকে বড় হলো এর স্টানিং ডিজাইন, যেটা আপনি অন্য কোনো ইলেকট্রিক কেটলে পাবেন না। ভেতরের স্পেসটা দেখে নেব। এবং দেখে নেওয়া যাক এটা কীভাবে কাজ করে তা ব্যবহার করতে হয়। পেছনে দেখবেন একটা জায়গা রয়েছে, সেটা এটার মধ্যে ঢুকে যাবে, একদম সেট হয়ে যাবে। বস, চলুন দেখে নেওয়া যাক কীভাবে এটাকে ব্যবহার করতে হবে। প্রথমে ইলেকট্রিক কেটলটাকে বেস স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো, দেখে নেবো ঠিকঠাক বসেছে কিনা। তারপর প্লাগ এক্সটেনশন কর্ডে না চালানোই ভালো, আমি জাস্ট দেখানোর জন্য চালাচ্ছি। দিয়ে দিলাম। তারপর যতটুকু জলের প্রয়োজন বাস এটুকুই দেখে নেব। আলাদা করে চাপ দিয়ে ঢাকনাটাকে আটকে দিলাম। তারপর দেখে নেবো আমরা এখানে ইন্ডিকেটর একটা রেড লাইট জ্বলে যাবে, সেটা কিন্তু আমরা নিচের দিকে অন, উপরের দিকে অফ করতে পারবো। জাস্ট 2 মিনিটের অপেক্ষা, 2 মিনিটও লাগবে না, তার কম সময়ে জলটা গরম হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা হালকা সাউন্ড হচ্ছে। যদি দেখতে চান দেখতে পাবেন, ঠাকুর চলে এসছে। বন্ধ করে দিচ্ছি। See?